যে চায়না জালটা, এই চায়না জালটা কিন্তু বন্ধ করা উচিত। চায়না জালটা বন্ধ করা উচিত। চায়না জালটা যদি বন্ধ করে তাহলে দেখা গেছে আজকে ধরেন ওই পুঁটি মাছ, এরপরে বাজে পদের মাছ, চিংড়ি মাছ, গুঁড়ো মাছ যেখানে যা আছে সব মাছটি নষ্ট হয়ে যায়। এমনকি আগে তো বড় বিলে টাই হোলটাই কিন্তু পাইতাম, এই হোলটাই মধ্যে কিছু নাই, ইংজাও কিছু নাই, সব ধ্বংস করিয়া লিছে। কারণ পোনা মাছটা মারিয়া লায় তো ওরা কোথায় গুনে আসবে? হ্যাঁ, সব ধ্বংস করিয়া লায়। তা আমরা সরকারের দ্বারা এই আবেদন জানাই যে চায়না জালটা যে একদম যে বন্ধ করিয়া লায়। যে চায়না দূরের জালগুলো আছে এগুলো দেশীয় প্রজাতির মাছের জন্য খুবই ক্ষতিকর। যেমন তোমার ছোটো প্রজাতির মাছ আগে বিলে কুলায় অনেক মানুষ ঠিক আছে, অনেক মাছ ধরতো। এখন এই জালগুলো আইসা মানে পরিবেশের যেমন পরিবেশের ক্ষতি করছে, যেমন অর্থনৈতিক দিকেও ক্ষতি করতেছে। তাই আমি চাই যে এই জালগুলো যদি বন্ধ হয় আগামী দিনগুলো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই ভালো হবে। তাই এই জালগুলো সরকারের কাছে আবেদন থাকবে এই জালগুলো যেন বাংলাদেশ থেকে উঠাই নিয়ে যায়, আর এই জালগুলো যারা তৈরি করে তাদের বিরুদ্ধে যে প্রশাসনিক ব্যবস্থা নেয়, আইনগত ব্যবস্থা নেয়। অনেক চাই জাল পাইতা যত মাছ আছে, বৈশিষ্ট্য যাহা কিছু আছে, যেমন পানিতে যেটা থাকে টোটাল মাছ ওই চাই জালে মারিয়ে ফেলায়। যেমন এই শোল মাছ, চিংড়ি মাছ, যত মাছ আছে ডিম পারে ওরা ওই বাইরে নামার পরেই ওই মাছটা ওই চাইতে আটকা পড়লেই টোটাল মাছটা মারা যায়। এইতে যত যা কিছু আছে, পোকা শোকা যা আছে সব কিছু ওইটার মধ্যে আটকিয়ে মারা যায়। অনেক ধরনের মাছ ক্ষতি করে, চিংড়ি মাছের গুঁড়ো, আবার ইলিশ মাছের চাকরিগুলো আছে সেগুলো। বর্ষা মাস, এই বর্ষাকালীন সময় আমাদের খাল বিলে বিভিন্ন জায়গায় প্লাবিত হয়েছে। এই প্লাবনের সময় আমাদের দেশীয় প্রজাতির মাছের প্রজননকাল। এই সময় কিছু অসাধু জেলে তারা চায়না দুয়ারি জাল সহ অন্যান্য অবৈধ জাল দিয়ে মা মাছ সহ অন্যান্য ছোটো ছোটো মাছ নিধন করে। আমাদের রাঙাবালিতে নৌপুলিশ আছে, কোস্টগার্ড আছে। আমাদের ওখানে আমরা নৌপুলিশও অভিযান করছি, কোস্টগার্ডও করে। আমাদের গতকালকে আমাদের মৎস্য অন্যান্য বাহিনীর সহায়তায় ব্যাপক অভিযান পরিচালনা করছে। 50টির অধিক তারা চায়না দুয়ারি জাল জব্দ করতে সক্ষম আছে। তো এই অভিযান অব্যাহত থাকবে ইনশাল্লাহ, সকলের সহযোগিতায়। গলাচিপা এবং রাঙাবালি আমরা চায়না দুয়ারি মুক্ত করবো ইনশাল্লাহ।